বৃষ্টি, বন্যা, ঢলের পানি নেমে গেছে চট্টগ্রাম, কক্সবাজার আর ৩ পার্বত্য জেলায়। তবে রেখে গেছে ক্ষতচিহ্ন, বিধ্বস্ত ঘরবাড়ি, ভেসে যাওয়া ফসলের ক্ষেত। আকস্মিক বন্যায় নির্বাক, নিরুপায় ৫ জেলার লাখো মানুষ। প্রতিনিধিদের পাঠানো তথ্য, ছবিতে ডেস্ক রিপোর্ট। বন্দরনগরী চট্টগ্রামে টানা বৃষ্টিতে জলাবদ্ধতায় নাকাল বাসিন্দারা। খোদ মেয়রের বাসভবনেই ছিল হাঁটু পানি। বৃষ্টির পানি নেমে গেলেও নগর জুড়ে রাস্তাঘাটের ব্যাপক ক্ষতিতে ভোগান্তি আরও বেড়েছে। এদিকে বন্যায় প্লাবিত জেলার ৫ উপজেলা সাতকানিয়া, লোহাগাড়া, চন্দনাইশ, হাটহাজারী ও বাঁশখালীর বিভিন্ন এলাকা থেকে পানি নেমে গেলেও বাড়িঘর ও ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। জেলা প্রশাসনের তথ্য মতে বন্যায় সব মিলিয়ে ক্ষতির পরিমাণ ১৩৫ কোটি টাকার বেশি। সাঙ্গু নদীর পাড়ে গড়ে ওঠা বান্দরবান শহরের উজানিপাড়া, মধ্যমপাড়া, মারমাবাজার, ওয়াবদা ব্রিজ সহ বেশ কিছু এলাকায় ৫০০-র বেশি কাঁচা পাকা বাড়ি এখন ধসে পড়ার ঝুঁকিতে। এরই মধ্যে মারমাবাজারে একটি দোতলা ভবন সহ ৬টি বাড়ি ভেঙে পড়েছে। পানির নিচে নামার পরে বাড়িঘর ভেঙে যাচ্ছে এবং ফাটল ধরছে। মানুষের সব শ্বাস জিনিসপত্রের মোট ক্ষতি হয়েছে। বৃহৎ অংশ যখন নদী গর্ভে বিলীন হবে তখন আশেপাশের ভবনগুলোর মধ্যে যে কাঁপুনি দেখা দেবে, নরম ভবন যদি হয় এগুলো পেটে যেতে পারে। জেলা শহরের সঙ্গে সড়ক যোগাযোগ চালু হলেও বিভিন্ন আঞ্চলিক সড়কে পাহাড় ধসের কারণে যান চলাচল বন্ধ আছে। বিচ্ছিন্ন আছে রুমা, থানচি ও রোয়াংছড়ি উপজেলা। তাদেরকে আমরা অস্থায়ী কোনো একটা জায়গায় নেওয়া যায় কিনা বা পুনর্বাসন করা যায় কিনা, যদি সেটা সম্ভব না হয় একটা আশ্রয় কেন্দ্র খুলে সেখানে তাদেরকে রাখার ব্যবস্থা করার চেষ্টা করতেছি। রাঙামাটিতে বাঘাইছড়ি, জুরাছড়ি, রাজস্থলী ও বরকল উপজেলার নিচু এলাকা থেকে বন্যার পানি নেমে গেছে। তবে বাড়িঘর, রাস্তাঘাট, ফসলি ক্ষেত সব জায়গায় রেখে গেছে ক্ষতির চিহ্ন। ৩,১৩৫ হেক্টর ফসলি জমি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে কৃষি বিভাগ। ফসল ফলাদি প্রচুর পরিমাণে নষ্ট হয়ে গেছে। পানি সব বুড়াই নিছে, বাড়িঘর সব শেষ হয়ে গেছে। সেই বিষয়টি আমরা বন্যা শেষ হওয়ার পরে আমরা সার্বিক চিত্রটি পাবো, তখন আমরা সে বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। খাগড়াছড়িতে বিশেষ করে আমন আবাদের ক্ষতি হয়েছে বেশি। জেলা কৃষি অফিস জানিয়েছে ১৩০০ হেক্টরের আমন, আউশ ও বীজতলা নষ্ট হয়ে গেছে। কক্সবাজারে ক্ষতিগ্রস্ত ২ উপজেলা চকরিয়া ও পেকুয়ার ৯ ইউনিয়ন থেকে এখনও বন্যার পানি পুরোপুরি নামেনি। জেলা প্রশাসন জানিয়েছে বন্যায় এখন পর্যন্ত ২০ জনের মৃত্যু হয়েছে। ১৫,৬০০ হেক্টর জমির ফসল নষ্ট হয়েছে, ভেসে গেছে কয়েক হাজার পুকুর ও ঘেরের মাছ। ঝড়ঝঞ্ঝা, বৃষ্টি, বন্যার সঙ্গে যুদ্ধ করে জীবন চলা এদেশের মানুষের জন্য নতুন কিছু নয়। তবে বন্যা পরবর্তী ক্ষতি কাটিয়ে ওঠার এ যুদ্ধে রাষ্ট্র, প্রশাসন ও বিত্তশালীরা পাশে থাকবে বলে প্রত্যাশা বন্যা দুর্গতদের। শহীদুল রানা, ডেস্ক রিপোর্ট, ATN নিউজ।